শুধু গরমের সময় ঘর ঠান্ডা করতে এসির প্রয়োজন হবে এমনটা নয়, শীতের সময় আপনার রুমকে গরম করতেও এই এসির প্রয়োজন আছে। আজকে আপনাদের সম্মুখে এমনই এসি নিয়ে আলোচনা করব যেটা আপনার গরমের সময় রুমকে ঠান্ডা করবে আর শীতের সময় আপনার রুমকে গরম করে তুলবে। তো এমনও কিছু এসি, এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের, এটি হচ্ছে হট অ্যান্ড কুল্ড ইনভার্টার টেকনোলজির সঙ্গে যে এসি গুলো আছে এগুলো নিয়েই আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা জেনে নিব কোন এসিটার কিরকম কি প্রাইস দিচ্ছে। আর যেহেতু এখন শীতের সময় এসি গুলো আপনারা কিন্তু ভালো ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যায়। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিশনের 2 টোনের এসি। এটি কিন্তু হট অ্যান্ড কোল্ড দুইটা অপশনই আছে। এটিতে গরম বাতাস দিতে পারবে, এরই সঙ্গে কিন্তু ঠান্ডা বাতাস দিতে পারবে। যেমনটা আমরা 2 টোনের জন্য 200 স্কয়ার ফিট অথবা 220 এর বেশিও সিলেক্ট করে থাকি যে রুমটা ঠান্ডা করবে, ঠিক অনুরূপ ভাবে কিন্তু আপনার যে রুমটায় এসিটা সেটিং করেছেন ঠিক অনুরূপ ভাবেই কিন্তু আপনার 2 টোনের যতটুকু জায়গা ঠান্ডা করতে পারে ঠিক ততটুকু জায়গা খুব দ্রুত গরমও করে দিতে পারবে এই এসিটা। এটিতে 3D সুইং সিস্টেম লাগানো আছে, চতুর্দিকে খুব সমানভাবে আপনার গরমটা পৌঁছে দেবে, ঠান্ডাটা পৌঁছে দিবে, এই অপশনগুলো দেওয়া আছে। এরই সঙ্গে এটিতে ব্যবহার করা হয়েছে এক্সপেনশন বাল্ব, খুব হেভি ভাবে কাজ করবে। যতটুকু গ্যাসের প্রয়োজন ঠিক ততটুকুই গ্যাস ইভোপটারে দিয়ে এটি কিন্তু কাজ করবে। আপনারা অনেকে অনেক সময় ভয় পান, এই ভয়ের কোনো সংখ্যা একদমই থাকবে না। এটা হচ্ছে 2 টোনের, এটির বর্তমান প্রাইস পড়বে 84,400 টাকা। এটি কিন্তু ওয়াইফাই এর মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ ওয়াইফাই যদি আপনি এসিতে সেট আপ করে নেন এরপরে আপনার ফোনের মাধ্যমে কিন্তু এটি কন্ট্রোল করতে পারবেন, সে অপশন কিন্তু দেওয়া আছে। তো এটিতে এখন কিন্তু ভালো পরিমাণে আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারবো। যদি আপনারা 2 টোনের এসি নিতে চান হট অ্যান্ড কুল্ড অর্থাৎ রুম গরম করার জন্য শীতের সময়, তারা কিন্তু এটি পারচেস করতে পারবেন। এটির ইনস্টলেশন, অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ যাবতীয় প্রায় 12,000 টাকা সমমূল্যের এগুলো কিন্তু একদম ফ্রি থাকছে এসির সঙ্গে। তো আপনারা চাইলে এটি কিন্তু পারচেস করতে পারবেন। 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কম্প্রেসর, এরই সঙ্গে স্পেয়ার পার্টসের 2 বছরের ওয়ারেন্টি আর 1 বছরের ক্লিনিং সার্ভিস, এটা তো একদমই ফ্রি থাকছে। আপনারা যারা নিতে চাচ্ছেন যে রটারি টাইপের কম্প্রেসর, প্রতিটাতেই কিন্তু রটারি টাইপের জিএমসিসি কম্প্রেসর ব্যবহার করা হয়েছে, খুব হেভি, বর্তমান সময়ে কিন্তু খুবই নাম করা এই কম্প্রেসর গুলো। এসি গুলোতে গ্যাসও কিন্তু ব্যবহার করা হয়েছে আর 32, এছাড়া গ্যাস ব্যবহার করা হয়েছে আর 410A। তো এটি হচ্ছে 1.5 টোনের, এটির বর্তমান বাজার মূল্য আপনারা পাচ্ছেন 74,400 টাকা। এর উপর কিন্তু ডিসকাউন্ট পাবেন আপনারা। এরই সঙ্গে কিন্তু অ্যাঙ্গেল, অ্যাক্সেসরি যাবতীয় ইনস্টলেশন, অর্থাৎ আপনি শুধু এসিটা পারচেস করবেন, আপনার বাসায় গিয়ে সেটআপ কমপ্লিট করে আসবে। শুধু তাই নয়, আফটার সেল সার্ভিসটা থাকবে, হোম সার্ভিস, আপনার বাসায় গিয়ে সার্ভিস দিবে। আর জাস্ট ফ্রি টোলে আপনি কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে কল করে সার্ভিসটা নিতে পারবেন একদম ফ্রিতে। তো এটির বর্তমান প্রাইস 74,400 টাকা। এটিও কিন্তু রটারি টাইপের ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এটি কিন্তু আপনার নন ইনভার্টারের তুলনায় যদি সর্বনিম্ন ধরি তবুও 50% ইলেকট্রিসিটি আপনার সেভ করে দিবে। যদি আপনাকে বলি যে সর্বোচ্চ কতটুকু করতে পারবে, এটি হচ্ছে আপনার যদি বিদ্যুৎ সাশ্রয় করে 72% ইলেকট্রিসিটি আপনার সাশ্রয়ী হবে এই এসি গুলো। 1 টোনের এসিটা নাই, তবে আপনারা ওটা কিনতে পারবেন সেম মডেলের 1 টোনের, এটা আপনারা পারচেস করতে পারবেন। যারা 100 স্কয়ার ফিট অথবা এর আশেপাশে রুমের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের এই ভার্সনের APHCI এটি পারচেস করতে পারবেন অনলি 54,400 টাকাতে। এর উপর কিন্তু ডিসকাউন্ট থাকবে, ইনস্টলেশন একদম ফ্রি। এখন যে এসি গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের ইকো সিরিজের, এগুলোতেও কিন্তু সেম ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন। 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কম্প্রেসর, স্পেয়ার পার্টসের 2 বছরের, 1 বছরের একদম ক্লিনিং সার্ভিস ফ্রি থাকছে। তবে এইখানে আপনারা এসিটা পারচেস করতে পারবেন 2 টোনের, যেখানে ওইটা 2 টোনের আপনি পারচেস করতে পারবেন 84,400 টাকা, এটি নিতে পারবেন অনলি 75,900 টাকাতে। এটাতে আপনারা সেমই পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ অর্থাৎ অ্যাঙ্গেল আপনারা এটার সঙ্গে ফ্রি পাচ্ছেন না, ইনস্টলেশন ফ্রি পাচ্ছেন না। তাছাড়া আপনারা কিন্তু এটা রিজনেবল প্রাইজে অনলি 75,900 টাকাতেই এটি পারচেস করতে পারবেন। এটিও কিন্তু আপনার রুম ঠান্ডা করার পাশাপাশি এই যে শীতের দিনে খুব সহজে আপনার রুমটা কিন্তু গরম করে দিবে। এরপরে যে 1.5 টোনের এসিটা দেখতে পাচ্ছেন, এটিতেও আপনারা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এক্সপেনশন বাল্ব ব্যবহার করা হয়েছে, এটিতেও 100% কপার ব্যবহার করা হয়েছে। প্রতিটাই যদি আপনি 2 টোনের নেন 24,000 BTU তাপমাত্রা শোষণ করতে পারে, 1.5 টোনের নিলে 18,000 BTU তাপমাত্রা শোষণ করতে পারে। আর প্রতিটাই এক্স্যাক্টলি যেটা, এটা কিন্তু একদম পরীক্ষিত। 1 টোনের যেটা 12,000 BTU তাপমাত্রা খুব সহজেই কিন্তু শোষণ করতে পারে। এরপরে যে 1.5 টোনের এটি আপনারা পাবেন অনলি 63,900 টাকাতে। এটি আপনারা পারচেস করতে পারছেন। এটার সঙ্গে ইনস্টলেশনটা আমাদের কোম্পানি
কোম্পানি থেকে থাকছে না, তবে আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 63,900 টাকাতে হট অ্যান্ড কোল্ড এসি। এরপরে 1 টনের যেটা দেখতে পাচ্ছেন এটি আপনারা পারচেস করতে পারবেন অনলি 46,900 টাকাতে। 1 টনের যেটা ইকো সিরিজের আপনারা পারচেস করতে পারবেন 46,900 টাকাতে। ওই এসিটাতেও কিন্তু আপনারা হট কুল এই অপশনগুলো পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা চাচ্ছেন যে গরমের সময় আপনার রুমটা খুব দ্রুত ঠান্ডা করবে, আর তুলনামূলক কিন্তু এই এসি গুলো অনেক হেভি হয়ে থাকে, যেমন আপনার রুম কমফোর্টারের কাজ করবে, এরই সঙ্গে কিন্তু আপনার রুমটা খুব দ্রুত ঠান্ডাও করতে পারবে। তো আপনারা যারা চাচ্ছেন পারচেস করতে তারা ভীষণ এম্পোরিয়াম অথবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হট অ্যান্ড কোল্ড যে এসি গুলো আছে এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন কয়েকটি মাধ্যমে। আপনার কিস্তিতে এটি পারচেস করতে পারবেন, এরই সঙ্গে ইএমআই করে 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে এটি পারচেস করতে পারবেন। এছাড়া ক্যাশ প্রাইসে সাশ্রয়ী মূল্যে বড়সড় ডিসকাউন্টে এটি কিন্তু এখন পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।